কলকাতার নতুন পুলিশ কমিশনার হলেন মনোজ ভার্মা। মঙ্গলবার বিকেলে লালবাজারে গিয়ে বিনীত কুমার গোয়েলের কাছ থেকে পুলিশ কমিশনারের দায়িত্বভার বুঝে নিলেন মনোজ ভার্মা। কলকাতার পুলিশ কমিশনারের দায়িত্ব বুঝিয়ে দিয়ে ফটো সেশন পর্ব শেষে মঙ্গলবার বিকেলেই লালবাজার থেকে বিদায় নেন বিনীত কুমার গোয়েল। 1998 ব্যাচের আইপিএস অফিসার মনোজ ভার্মা বর্তমানে ছিলেন রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলা পদে। বর্তমান কলকাতার পুলিশ কমিশনার বিনীত কুমার গোয়েলকে বদলি করা হলো রাজ্য পুলিশের এসটিএফের এডিজি পদে। এর পাশাপাশি রাজ্য পুলিশের নতুন এডিজি আইবি পদে এলেন জ্ঞানবন্ত সিং। এতদিন তিনি রাজ্যের আর্থিক দুর্নীতি দমন শাখার নির্দেশক পদে ছিলেন। রাজ্য গোয়েন্দা বিভাগের এডিজি আইবি পদে থাকা জাভেদ শামীমকে বদলি করা হলো এডিজি আইন শৃঙ্খলা পদে। এর আগেও জাভেদ শামীম ওই পদে ছিলেন। এর পাশাপাশি রাজ্য পুলিশের বর্তমান এডিজি এসটিএফ ত্রিপুরারি আশরাফকে বদলি করা হয় আর্থিক দুর্নীতি দমন শাখার নির্দেশক পদে। শুধু কলকাতা পুলিশ কমিশনার বিনীত কুমার গোয়েল নন, এর পাশাপাশি কলকাতা পুলিশের নর্থ ডিভিশনের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তাকেও বদলি করা হয়েছে রাজ্য পুলিশের ইএফআর সেকেন্ড ব্যাটালিয়নের কমান্ডেন্ট পদে। কলকাতা পুলিশের নতুন নর্থ ডিসি পদে এলেন শিলিগুড়ি কমিশনারেটের ইস্টের ডেপুটি কমিশনার দীপক সরকার। কলকাতার নতুন পুলিশ কমিশনার মনোজ ভার্মা 2008 সালে জঙ্গলমহলে কিষাণজির নেতৃত্বে মাও আন্দোলনের সময় তিনি পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ সুপার পদে ছিলেন। কিষাণজিকে খতম করার সময় মনোজ ভার্মা ছিলেন ইএফআর এর দায়িত্বে। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, সোমবার কালীঘাটে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠকের পর গভীর রাত্রে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সরানো হচ্ছে। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো মঙ্গলবার বিকেলে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেখানে দেখা যায় মনোজ ভার্মাকে নতুন পুলিশ কমিশনারের দায়িত্ব দেওয়া হয়। মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন বিনীত কুমার গোয়েলকে তার পছন্দের মতো জায়গাতেই পাঠানো হচ্ছে। বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পর দেখা যায় বর্তমান কলকাতার পুলিশ কমিশনার বিনীত কুমার গোয়েলকে বদলি করা হয়েছে এসটিএফের এডিজি পদে। কলকাতার নতুন পুলিশ কমিশনার মনোজ ভার্মা এর আগে কলকাতা পুলিশের ডিসি ট্রাফিক পদে এবং অতিরিক্ত পুলিশ কমিশনার পদে দায়িত্বভার সামলেছিলেন।